আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম দিয়ে পুরো ফ্যামিলির বিকালের নাস্তা হিসেবে প্যানকেক তৈরির রেসিপি। এই প্যানকেক তৈরিটিতে আমি যে উপকরণ নিয়েছি তা আপনাদের সাথে একবার শেয়ার করছি। আমি কোনো মেজারমেন্ট কাপ ইউজ করিনি। এখানে আমি নর্মাল একটা চায়ের কাপ নিয়েছি। এই চায়ের কাপের মাপ দিয়ে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজেই প্যানকেকটি তৈরি করবেন। তো এই জন্য আমি এই কাপটির বা আপনার বাসায় যে ধরনের কাপ আছে বা এরকম বাটিও নিতে পারেন, তার থেকে আন্দাজ করেই আপনি নিতে পারবেন। আমি যতটুকু ময়দা নিব, এখানে এই কাপের 1 কাপ ময়দা নিয়েছি আমি। তো আপনি যে কোনো বাটি বা কাপেরই মাপ নিয়ে নিতে পারেন। 1 কাপ ময়দা, ওই কাপের থেকে আধা কাপ পরিমাণ চিনি, আধা কাপ পরিমাণে সয়াবিন তেল এবং এখানে একটা ডিম নিয়ে নিয়েছি আমি, কিছু গরুর দুধ, এটা ফুল ক্রিম গরুর দুধ নিয়েছি আমি, আর এখানে একটু লিকুইড গরুর দুধ নিয়েছি আমি। বেকিং পাউডার আমি দিব চায় চামচের 4 ভাগের 1 ভাগ। সামান্য পরিমাণে লবণ ইউজ করব চিনির স্বাদটা পারফেক্ট আসার জন্য। আর এখানে আমার আছে ভ্যানিলা এসেন্স। তো এই উপকরণগুলো আমি একসাথে মিলিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সব উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। আমি প্রসেসটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে একটা বাটিতে ডিমটা ফাটিয়ে নেবেন, তাতে তেল এবং চিনিটা একসাথে দিয়ে দিবেন। অনেকে ডিম আগে ফাটিয়ে নেয়, কিন্তু আমি ডিম আগে ফাটিয়ে নিই না। আমি আগে ডিমটা দেই, তারপরে তেল এবং চিনি একসাথে দিয়ে দিই। তিনটা একসাথে ফাটিয়ে নেবেন। আর এই পদ্ধতিতে অনেকে হ্যান্ড বিটার বা ইলেকট্রিক বিটার ইউজ করে। আমি শুধু চামচ দিয়ে ইউজ করেছি। তাতে আপনারা যারা নতুনরা আছেন তারা সহজেই বুঝতে পারবেন। এবং ভালোভাবে উপকরণ তিনটা মিশিয়ে চিনিটা যাতে একদম গলে যায় সেই পর্যন্ত নাড়তে থাকবেন। যখন দেখতে পাবেন চিনিটা গলে গিয়েছে, তখন ময়দাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া লাগবে। ময়দাটা মেশানোর পরে গুঁড়া দুধ এসেন্সটা 3-4 ফোঁটা দিয়ে দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিয়ে লিকুইড দুধটাও এতে আমরা অ্যাড করে দেব। হালকা একটু লবণও দিয়ে দিবেন যাতে মিষ্টির স্বাদটা পারফেক্ট হয়। সামান্য পরিমাণে লবণ দেবেন, বেশি যেন না হয়। এরপরে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি উপকরণগুলো। বেকিং পাউডার কিন্তু পরিমাপ আমি আগেই বলে দিয়েছি, বেশি দেওয়া যাবে না, পাতলা হবে ঠিক এইরকম। এই প্যানকেক তৈরিতে আপনি কিন্তু বেশি ঘন করতে পারবেন না, ঠিক এইরকম পাতলা, বেশি পাতলাও না বেশি ঘনও না। এখন আমি চুলায় প্যানটা বসিয়ে গরম করে নেব। প্যানটি গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে 1 চামচ করে এখানে দিয়ে দিব। কেকটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করবেন, দেখবেন কয়েক সেকেন্ডের মধ্যেই কেকটা ফুটে ফুটে উঠছে। আপনাদের বোঝানোর জন্য আমি কাছ থেকে দেখাচ্ছি। দেখেন অনেকটা চিতই পিঠার মতো এটা ফুটে ফুটে উঠে সম্পূর্ণ ফুটে উঠে যাবে। তখন আপনি বুঝতে পারবেন যে এটা উঠিয়ে দেওয়ার সময় হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে এটা ছিদ্র ছিদ্র হয়ে ফুটে উঠেছে। দেখেন আমি একবার ঘুরিয়ে দিয়েছি আর ওই পাশের কালারটা কত সুন্দর চলে আসছে। তো কয়েক সেকেন্ড পরে এটা আপনি তুলে নিতে পারবেন। দেখেন দুই পাশেই সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি কেকটি নামিয়ে নিব। এই পর্যায়ে আমি দ্বিতীয় কেকটি দিয়ে দিয়েছি।
চুলার আঁচ আমি একটু কমাইনি বা বাড়াইনি, আস্তে আস্তে এটাও ফুটে উঠে যাবে। একে একে এইভাবে আমি সবগুলো কেক ভেজে নেব। প্যানে কোনো তেল দেওয়ার প্রয়োজন নেই। খুব হাই আঁচ দিবেন না, মিডিয়ামে দিলে খুব সুন্দরভাবে কেকটি ফুটে উঠবে। দেখতে পাচ্ছেন আমার দ্বিতীয় কেকটিও ফুটে ফুটে উঠে গেছে। এখন এটাও আমি ঘুরিয়ে দেব। উল্টা সাইডটাও বেশ লাল হয়ে গেছে। দেখেন খুব সুন্দর একটা কালার আসছে। কয়েক সেকেন্ড মাত্র আমি এইভাবে এটা ছেঁকে নেব। হয়ে গেছে আমার দ্বিতীয় কেকটিও। এইভাবে একে একে আমি সবগুলো কেক ভেজে নেব। আমার চ্যানেলটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন, যাতে করে আমি আপনাদের জন্য এরকম সুন্দর সুন্দর আরও কিছু রান্নার রেসিপি নিয়ে সামনে আসতে পারি। এখন আমি সবগুলা প্যানকেক ভেজে নিয়েছি। দেখেন দুই পাশটাই আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, দুই পাশটাই বেশ সুন্দরভাবে হয়েছে এবং একটা ডিমে বেশ অনেকগুলোই হয়েছে প্যানকেক। দেখেন সবগুলোই আমি দেখিয়ে দিচ্ছি, দুই পাশটাই সুন্দরভাবে ফুটেছে এবং কালারটাও সুন্দর এসেছে, সবগুলাই সুন্দর এসছে। এবং আমি একটা ভেঙে দেখাবো আপনাদের, একদমই নরম। দেখেন সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, একদমই তুলতুলে আর নরম হয়েছে, স্পঞ্জ, একদমই স্পঞ্জ হয়েছে। আমার এই কষ্টটুকু আপনাদের কাছে এতটুকু ভালো লাগলে আমার এই কষ্টটা সার্থক হবে। দয়া করে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।